হিজল দিঘির পাড়ে একটি বড় বটগাছের নিচে এক বুনো হাঁস পরিবার বাস করত। সেখানে ছিল একটি মা হাঁস এবং 10টি ছানা হাঁস। সব থেকে ছোট ছানাটির নাম ছিল পিক পিক, যে একা একা ঘুরে বেড়াতে খুব পছন্দ করত এবং সে ছিল ভীষণ সাহসী একটি হাঁস ছানা। সে পুকুর ধারে, বনে, জঙ্গলে একা একা ঘুরতে পছন্দ করত। একদিন সন্ধ্যা হলো, মা সবাইকে বলল, খাবার খেয়ে তোমরা ঘুমিয়ে পড়ো। সবাই ঘুমিয়ে পড়লো, ঘুমোলো না শুধু পিক পিক। সে এসে তার মাকে ডাক দিল, মা মা। মা তখন বলল, তুমি ঘুমোওনি কেন? পিক পিক বলল, আমার খিদা লেগেছে মা, আমার ঘুম আসছে না। পিক পিকের মা বলল, এখনও তো ভোর রাত, তুমি শুয়ে পড়ো, আমরা কালকে সকালে উঠে একসাথে খাবার খাবো। তাই বলে সে ঘুমিয়ে পড়ল। আর পিক পিক কিছুক্ষণ অপেক্ষা করে বের হয়ে গেল একা একা ঘুরতে। কিন্তু মা কিছুই বুঝতে পারল না। পিক পিক একা একা চলে গেল পুকুরের ধারে। সেখানে গেল, কিন্তু এখনো সকাল হয়নি। চারপাশে নিস্তব্ধ, কোনো প্রাণী নেই। পিক পিক একা একাই কথা বলছে গাছপালাদের সাথে। কি সুন্দর নির্জন পরিবেশ। তারপর সে হাঁটতে হাঁটতে চলে গেল হিজল গাছের নিচে। সেখানে মাছেরা জলের মধ্যে সাঁতার কাটছে। জলের ভেতর হিজল ফুলের পাপড়িরা পড়ে আছে, যেন এক একটি উজ্জ্বল তারা। এবং প্রত্যেকটি ফুলগুলো যেন পিক পিককে ডেকে বলছে, কেমন আছো পিক পিক? আর পিক পিক সবাইকে একসাথে উত্তর দিল, আমি ভালো আছি, তোমরা কেমন আছো? এবং সেটি শুনতে লাগলো প্যাক। তারপর সে জঙ্গলের মধ্যে চলে গেল। হঠাৎ করে কোথা থেকে যেন এক ঈগল পাখি এসে পিক পিককে ছো মেরে তুলে নিয়ে চলে গেল তার বাসায় এবং তাকে ভয় দেখাচ্ছিল, যেন পিক পিককে এক্ষুনি খেয়ে ফেলবে। পিক পিক তো ভয়ে শেষ। হঠাৎ কোথা থেকে এক দমকা হাওয়া এসে পিক পিককে নিচে ফেলে দিল এবং পিক পিক ভাগ্যক্রমে পড়লো একটি গরুর পিঠে এবং সব কথা খুলে পড়ল। পিক পিক তাকে ভরসা দিল যে সে তাকে তার মায়ের কাছে পৌঁছে দিবে এবং তাকে পিঠে করে নিয়ে চলে গেল তার বাসার উদ্দেশ্যে। পথে যেতে যেতে গরু জিজ্ঞাসা করলো পিক পিককে, আচ্ছা বন্ধু, তোমার নাম কি আর তোমার বাসা কোথায়? পিক পিক বলল, আমার নাম হলো পিক পিক, আমি থাকি ওই হিজল দিঘির পাশে যে বড় গাছটা আছে। তারপর গরু আর পিক পিক মিলে পৌঁছলো পিক পিকের বাসায় এবং সেখানে দেখলো তার মা এবং ভাইরা তার জন্য অপেক্ষা করছে। পিক পিকের মা পিক পিককে দেখে খুবই খুশি হলো এবং গরুটিকে ধন্যবাদ জানালো। তারপর পিক পিকের মা পিক পিককে আদর করলো এবং বলল, একা একা আর কোথাও কখনো যাবে না, বুঝেছো? পিক পিক কান্না করে বলল, না মা, আমি আর কখনো তোমাকে ছাড়া কোথাও যাব না।